হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমার রেসিপি হলো চিকেন নুডলস। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে বাড়িতে বসেই আমরা দোকানের মতো ঝরঝরে এবং সুন্দর চিকেন চাউ তৈরি করতে পারি। তাহলে চলুন দেখে নিই আজকের এই সহজ রেসিপি। প্রথমে দিয়ে দেব 1 চামচ ময়দা, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সয়া সস। এরপর সব উপকরণ ভালোভাবে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। এরপর একটি জায়গাতে 1 চিমটে নুন দিয়ে জল গরম হতে দেব। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে নুডলস দিয়ে দেব। মোটামুটি 5 থেকে 7 মিনিট পর যখন সেদ্ধ হয়ে যাবে তখন জলটা ছেঁকে ভালোভাবে ঠান্ডা জলে ধুয়ে নেব। এরপর ওপর থেকে একটু তেল মাখিয়ে দেব যাতে বেশিক্ষণ ঝুরঝুরে থাকে। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেলে ম্যারিনেটেড চিকেন এর মধ্যে দিয়ে দেব। লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা গাজর, এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দেব রসুন কুচি, এরপর দিয়ে দেব পরিমাণ মতো বিট নুন। বিট নুনের পরিবর্তে আপনারা এমনি নুন ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনার যে রকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম অনুযায়ী ঝালটা দেবেন। এরপর ভেজে রাখা চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর সেদ্ধ করা নুডলসগুলো এর মধ্যে দিয়ে দেব।
ভালোভাবে এরপর মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেব আবারও বিট নুন, দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার, এরপর দিয়ে দেব 2 চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 চামচ রেড চিলি সস। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টমেটো সস। আপনাদের যদি সস বেশি দিতে ইচ্ছে করে তাহলে আপনারা বেশি দিতে পারেন। এরপর সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি চিকেন নুডলস বা চিকেন চাউমিন। তৈরি হয়ে গেছে রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউ। আশা করছি আজকে এই সহজ এবং সুন্দর রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই করবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।